मिस्टर सादिकुल मैं सादिकुल भाई आमाके 10 स्टार दिए बागपुर भ्रमण करार जन्य तो आमी सब भिडियो फेले आगे ये भ्रमणटा एसेछि एखाने कि सबाई मुस्लिम यंग जेनारेशन कत जन आछे तो खुबी छोटो ग्राम जेहेतु बाड़ी ताहले कटा आछे ग्राम सबाई मिलेजुले थाकि आमरा छोटो ग्राम आमादेर आमादेर ग्रामटा केमन लागछे बोलबा सब कमेंट करे सुनते पेले तोमरा एकटु शेयर करो कमेंट करो हेलो फ्रेंड्स वेलकम बैक टू माय चैनल माफी स्टाइलिंग तो आज के अमी भ्रमणे बार हेछि बागपुर ग्राम बर्तमान अमी गातला चले एसेछि एई सेई गातला गातला भ्रमण अमी करेछि तोमरा अनेकेई जानो बागपुर रास्ताटा एई जे ए रास्ताटा होच्छे बागपुरेर रास्ता ভাইয়ের নাম কি বলো অসীম আমার নাম অসীম শেখ অসীম শেখ এই ভাইকে আমি প্রথমে এসে দাঁড়িয়ে জিজ্ঞেস করেছিলাম যে বাগপুর রাস্তাটা কোথায় আরিফ রহমান ভাইরা আমার সঙ্গে যাবে তো ভাইরা কিসে যাবে সাইকেল যাবে আমি তো সাইকেল নিয়ে এসেছি হ্যাঁ সাইকেল ঠিক আছে আমার সঙ্গে যাবে তো আমার ভ্রমণটা খুব ভালো হলো কারণ বাগপুরে আমি কোনোদিন যাইনি কিছু খাবারের জন্য আমি কিনে নেব আর যেহেতু এই ভাই আসছে তো ভাইদের জন্য আমি কিছু নেব তো তিনটে কেক দিন আর তিনটে বিস্কুট দিন না না আমি প্যাকেটে বিস্কুট নেই गजार दीजें गजार ये दुकान थे खबर व्यवस्था कर निलाम कारण जेखने जाने कोनो दोकान नहीं फाइनल रेडी हो गई टाकाटा दिए जो रोद्र पड़े सानग्लास तो अवश्य लागे सानग्लास नहीं चले चलो भाई फाइनल गातला फेले दिलाम ए पर्यन्त ढालाई रास्ता तारपरे माटिर रास्ता शुरू तो आमरा बारेछि ग्रामटा ट्रावेल करब और ए भाईरा आमार संगे जाच्छे भाईरा तो चलो आज के केमन होबे ना होबे तोमरा सेटा देखते थाको फेसबुके जदि पेज थेके देखे थाको अवश्य शेयर करे दाओ एबं पेजटाके फलो करे दाओ एबं जदि यूट्यूब चैनल थेके देखे थाको तो अवश्य सबस्क्राइब करे नाओ मिस्टर सादिकुल माने सादिकुल भाई आमाके 10 स्टार दिएछे ए बागपुर भ्रमण करार जन्य तो आमी सब भिडियो फेले आगे ए भ्रमणटा एसेछि আর গিয়ার সাইকেল নিয়ে আমি পার হয়ে গেছি এখন আমি যাচ্ছি মাটির রাস্তায় চলো ভাই আস্তে আস্তে এসো বাইরে দাঁড়িয়েছিল আমার জন্য কি ব্যাপার এখানে তো দুটো রাস্তা এখানে একটু দাঁড়ায় হ্যাঁ এমন একটা জায়গায় পৌঁছে গেছি যে এই দিকে একটা রাস্তা চলে গেছে মাটির রাস্তা আর এই দিকে একটা রাস্তা চলে গেছে তো আমি এখন ভাই দিকে জিজ্ঞেস করব যে কোনটা বাগপুর যাওয়ার রাস্তা তোমরা বলো কোনটা যাওয়ার রাস্তা दूरे दादू बोलते आस्ते आस्ते रास्ता फेले एदिके जा तीन रास्तार जंक्शन मत छो अच्छा तुम्हारा दिन कत बार आसो एदिके कखन मन है आसो दुपुरे दिके बेशी आसो अस्सलामु अलैकुम ये हच्छे सेई बागपुर ग्राम एत सुंदर ग्राम देखो चारिदिक प्रकृतिटा देखो एदिके बिल और ओई दूर हच्छे द्वारका नदी वेलकाम टू बागपुर ग्राम सबार स्वप्नर बागपुर ग्राम आज के भ्रमण करब जे भाईरा कमेंट करे अवश्य अवश्य तुम्हारा शेयर करो शुने ना कि खूब छोटो ग्राम कैकटा बाड़ी नहीं ग्राम पुरो विश्वर मध्य ग्राम तुम्हारे फुटिए तुलब एक मुरब्बी के पे गे नाम असलम अपना नाम रियाज मिया अच्छा ग्राम ग्राम चलो जा ठीक है आसि चलो भाई प्रथम प्रथम सत्य घबड़े गेलाम जो क्यों जाब कौन रास्ता हो ग्राम कम लोक जन कम तो भाई देखे पे गे गातलार भाई देखे भिडियो बसि बेसि कि कर दाओ देखते एकदम एंट्री जेटा एकदम बागपुरे प्रथम ढुके शुरूते ही एक फार्म और एक बाड़ी प्लस मस्जिद देखते तो चलो का गए मस्जिद देखो भाई तुम्हें लिया सैकेल কোন লোকজনকে দেখতে পাচ্ছি না যে জিজ্ঞেস করব কি নাম সম্পর্কে কিছু জানব তো পাচ্ছি না একজনকেই পেলাম শুধুমাত্র এই হচ্ছে মসজিদ পিছনে মসজিদের পাশ দিয়ে রাস্তা এক দাদুকে পেয়ে গেছি আসসালামু আলাইকুম দাদু ভালো আছেন কি নাম আপনার আনোয়ার মিয়া ছাগল নিয়ে কোথায় যাচ্ছেন মাঠে এখানে মাঠে যাচ্ছেন আপনাদের প্রকৃতি তো খুব সুন্দর এটা আপনাদের মসজিদ টোটালে কটা গ্রাম আছে এই কটা বাড়ি আছে এখানে এখানে গোটা 20-25টা আছে 20-25টা বাড়ি তাহলে জনসংখ্যা কতজন জনসংখ্যা মোটামুটি প্রায় 150 প্রায় 150 তো আরেকটা দাদুকে জিজ্ঞেস করলাম দাদু সম্পূর্ণ বলতে পারেনি কিন্তু দাদু একদম সম্পূর্ণ বলতে পেরেছে প্রায় 150 জন প্রায় আর
এই 150 জনের জন্য এখানে মসজিদ। এখানে কি সবাই মুসলিম? সবাই মুসলিম। এখানে সবাই মুসলিম। তো আমাদের মুসলিম ধর্মের লোক বাগপুরে থাকে, দেখতে পাচ্ছ তোমরা। খুব সুন্দর একটা গ্রাম, আমার খুব ভালো লেগেছে। মাঝে মধ্যে এবার থেকে আমি আসবো, মসজিদটা তোমাদেরকে দেখাবো। ঠিক আছে দাদু, আসছি তাহলে। মসজিদটা পুরো এইভাবে ঘেরা আছে চারিদিকে, কতটা সুন্দর। এই গ্রামে এসে আমি একটা অনুভব করছি, সব সময় কিন্তু হাওয়া বইছে, এত সুন্দর হাওয়া। আমাদের ওইদিকে কিন্তু অনেকটা গরম লাগছিল, আর এই মতো সব সময় হাওয়া। বাগান আছে এক জায়গায় ভাই বলছে, তো সে বাগানের দিকে যাওয়া যাক। এদিকে একটা রাস্তা নেই নাকি? না, এটা রাস্তা, এটা হচ্ছে রাস্তা। রাস্তাটা নতুন হচ্ছে, তো মাটি মাটি আছে। আপনার বাড়ি কোথায়? তো ভাইয়ের এখানে বাড়ি। আমি আপনাদের গ্রাম ভ্রমণে এসেছি। আচ্ছা আচ্ছা, বাগপুর গ্রামকে ভ্রমণ করতে এসেছি। খুবই সুন্দর একটা গ্রাম। হ্যাঁ ভাই, আমাদের এখন শব্দ হচ্ছে, হয়তো বুঝতে পারবেন নাকি জানি না। হ্যাঁ, তো এখানে এখানে আসুন, যে এখন বাগপুর গ্রামের রাস্তার কাজ চলছে, মাটির রাস্তা। তো এটা কি ঢালাই হবে? ঢালাই হবে এই কারণে। তো দেখতে পাচ্ছ এখন কাজ করছে আঙ্কেলরা। আঙ্কেলরা ভালো আছেন? কি নাম আপনার? আমার নাম আছে নানকো মণ্ডল। এখন কাজ করছেন? হ্যাঁ এখন কাজ করছি। প্রায় এক সপ্তাহ ধরে কাজ চলছে। এক সপ্তাহ ধরে কাজ চলছে। আচ্ছা দেখুন আপনারা কি সুন্দর কাজ চলছে। ইয়াং জেনারেশন কতজন আছে? ইয়াং জেনারেশন তোমার মোটামুটি 25-26 জন আছি। মাত্র 25-26 জন? তো খুবই ছোট গ্রাম যেহেতু। বাড়ি তাহলে কটা আছে? এখানে আমাদের বাড়ি 12টা আছে। 12টা? তো একই কোয়েশ্চেন, মানে আমি নতুন নতুন লোককে জিজ্ঞেস করছি এই কারণে, কারণ ভালো আইডিয়া পাওয়া যাবে। 12-13টা? হুম 12-13। কেউ বলছে 20-25টা, মানে 15-20টা, কেউ বলছে 12-13টা। এই কারণে জিজ্ঞেস করছি। তোমার চলে গেছে, রাস্তার জন্য রাস্তা ছিল না, তার জন্য চলে গেছে আগে। ও মানে আগে রাস্তা ছিল না, এই কারণে এই গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেছে। 55-56টা ঘর ছিল। হ্যাঁ চলে গেছে, রাস্তা ছিল না বলে চলে গেছে। ও তাহলে আসল একটা ঘটনা জানতে পারলাম। যেমন গেছে গাতলা গেছে, তোমার নগর গেছে, পলাশী গেছে, তোমার আসোয়া গেছে, রাজখণ্ড গেছে, নবগ্রাম চলে গেছে। ও একটাই কারণ, যেটা রাস্তার কারণ। হ্যাঁ রাস্তার কারণ। এখন তো খুব সুন্দর রাস্তা হচ্ছে। হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ খুব সুন্দর রাস্তা হচ্ছে। বাহ, তাহলে আপনার নামটা আরেকবার বলুন। আমার নাম রুলিম মিয়া। রুলিম মিয়া, তাহলে আপনি পড়াশোনা কত দূর করেছেন? এই মাধ্যমিক পাস। মাধ্যমিক পাস কোন স্কুল থেকে করেছেন? এই নবপল্লী জেসিএস। নবপল্লী জেসিএস হাই স্কুল। আমি কিন্তু এই আপনাদের গ্রাম এই প্রথম লাইফে প্রথম। আমি ছোটবেলায় শুনেছি যে বাগপুর বলে একটা গ্রাম আছে, কিন্তু রাস্তা কোথায় আমি মোটেও জানতাম না। আজকে আজকে আমার অডিয়েন্স, মানে এক ভাই না অনেকটা ভাই আমাকে কমেন্ট করেছে যে বাগপুরে যাও, ভ্রমণ করো, খুব সুন্দর জায়গা প্রায়। তাই আমি এসেছি, আর খুব ভালো লাগছে। চারিদিকে বিল, ভালো লাগছে, খুব সুন্দর। আমাদের গ্রাম খুবই ভালো। হ্যাঁ শান্ত সিষ্ট মানুষ সবাই। হ্যাঁ প্রাকৃতিক, ধরো আমাদের গ্রামে সবাই মিলেজুলে থাকি আমরা, ছোট্ট গ্রাম আমাদের। হ্যাঁ মাঠে সবুজ ধান, সবুজ চারিদিকে সবুজ। হ্যাঁ ধান জমিতে ধান লাগাচ্ছে, এমন দেখতে মজা লাগে আরো। আচ্ছা তাহলে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, তাই তো? কি না, হ্যাঁ ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবা, কমেন্ট করবা আর লাইক করবা। আমাদের গ্রামটা কেমন ভালো লাগছে একটু বলো। আমাদের গ্রামটা কেমন লাগছে বলবা সব কমেন্ট করে। শুনতে পেলে তোমরা একটু শেয়ার করো, কমেন্ট করো। আইফোন কি এটা? আইফোন 40 প্রো ম্যাক্স। 40 প্রো ম্যাক্স না, ম্যাক্স না, 40 প্লাস। নাম মজিবর। আমি নিজেই জানতাম না যে এখানে কতজন থাকে, কোনদিন আসেনি, কিন্তু গ্রামের নামটা শুনেছিলাম। আপনার কি নাম? আমার নাম গোলাম গাছ মণ্ডল। আপনি রাস্তার কন্ট্রাক্টর নাকি? না আমি রাস্তার কন্ট্রাক্ট নিয়েছি। ও রাস্তার কন্ট্রাক্টর নিয়ে আছেন? কতদিনের মধ্যে করে দেবেন? বাহ খুব সুন্দর ঢালাই, খুব তাড়াতাড়ি হবে বাগপুরের রাস্তাটায়, এবং মানুষ যাতায়াত করবে। কোন দিকে বাড়ি আছে? পথশ্রী 3। এই দাদুরা বলছে যে যারা এই গ্রাম ছেড়ে চলে গেছিলো তারা কিন্তু আবার ফিরে আসবে একমাত্র রাস্তার জন্য, তাই তো? রাস্তার জন্য সব মানুষ পালিয়ে যাইছিল এই গ্রাম থেকে। আচ্ছা তারা এখন এই রাস্তা দেখে তারা চলে আসছে, এবার চলে আসবে, বাড়ি ঘর করবে, তাদের জায়গা তো বিক্রি করে নি, তারা আবার ফিরে আসবে। এই যে জায়গা পরে ফিরে আসবে এখানে বাগপুর বলে গ্রামটায়, যারা পালিয়ে যাচ্ছে তারা আবার ফিরেই দেশে আসবে বর্তমানে। হ্যাঁ আমরা বাগপুরের প্রায় শেষের দিকে চলেছি, ছোট্ট গ্রাম। দেখো ওইদিকে ঢুকলাম মসজিদের কাছে, প্রায় এদিকে শেষ হয়ে গেল। আর এদিকে বাগান আছে, চারিদিকে হচ্ছে বাগান, যেটা বাস বাগান। হয়তো দুটো পুকুর দেখতে পেলাম, 2 থেকে 3টে পুকুর। এইটা হচ্ছে সেই বিল, দ্বারকা নদী থেকে তৈরি হয়েছে, দ্বারকা নদী থেকে উৎপত্তি, মধ্যগড় বিল। এই যে বাগপুর থেকে যে রাস্তাটা চলে এসেছে এইখানটা অবধি, হ্যাঁ এইটুন হলে আমাদের ওই গ্রাম যাওয়া আসা হবে। ওই গ্রামটা কোথায়? মহড়ল। আচ্ছা মহড়ুলের সঙ্গে কানেকশন হচ্ছে? মহড়ুলের সঙ্গে বাগপুরের কানেকশন, বাগপুর থেকে গাতলা কানেকশন। আচ্ছা তাহলে একটা দারুণ জিনিস বুঝতে পারলাম, যে গাতলা থেকে
যে রাস্তাটা এসছে বাগপুরে ওই রাস্তা থেকে সোজা গিয়ে মহড়ুলে ঠেকেছে, মহড়ুলে ঠেকেছে, মানে মহড়ুলের সাথে গাতলা আর মিডিলে হচ্ছে বাগপুর। এই সামনে এই এক বিঘা ভুঁই এক কি ওই এইটা কতটুকুন হবে? এই রাস্তাটাই হয়নি, এইটুকুন হলে আমাদের হয়ে যায়। এই রাস্তাটাই বাকি আছে, মানে এটা তো ছোট্ট আলের মতো রাস্তা, আলের মতন। এই রাস্তাটা ওই রাস্তায় ডহরে ঠেকে যাবে, এই মাটির কাজটা করেনি। ওই দিক থেকে বাদপুর দিয়ে এদিকে আসে, হ্যাঁ আসে, ওরা চাষ করতে আসে, এই মাঠের চাষ আছে সবারই। এই যে এই এই বিলটা পুরা বাহাদপুরের, কিছু বাগপুরের, গাঁতলার, এই সব গ্রামের। তাহলে আপনার আঞ্চলিক ভাষায় কি বলেন এই বিলটার নাম? এটা হচ্ছে মদগড়ের বিল। মদগড়ের বিল আঞ্চলিক ভাষায় বলে মদগড়ের বিল, ভালো ভাষায় কি বলে সেটা আমি বলে দিয়েছিলাম, মধ্যগড় বিল। আপনাদের এখানে কুল খাবো কি? হ্যাঁ, পারমিশন নিয়ে নিয়েছি তো। এই বাগপুরের এই একটা ফুলের গাছ দেখতে পাচ্ছি, ফুল পারবো, দেখি খাবো কেমন লাগে। এই কুল আমি পারলাম, ঠিক আছে এটা খাবো। কেমন লাগছে ভাই কুল খেতে? সেই লাগছে। আচ্ছা তাহলে আমরা যে টিফিনটা নিয়েছিলাম খাই নাকি? মিলেমিশে খাও, প্যার মহব্বত বেশি হবে। আমি এতে পানি ভরে নিয়েছিলাম সাইকেলের ওতে খাওয়ার জন্য। কোথায় বাড়ি আপনার? আমার বাড়ি আছে নবগ্রাম। অসীমান রহমান চলো ওদিকে যাওয়া যাক, বাঘ থাকে মনে করছো তো? এখানে বাঘ বাঘ কিছু থাকে না, এমনি নাম হয়ে গেছে বাঘপুর। সাদিকুল ভাই তুমি দেখো বলছিলে না চারিদিকে বিলের একটু নিবাসীন, দেখো চারিদিক বিল, তোমার জন্য বেশি আশা। শেয়ার করবে বেশি বেশি, কমেন্ট করবে বেশি, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, নেক্সট ভ্রমণে, বাই বাই। বেশি বেশি শেয়ার করবা।